সারা দেশে ডেঙ্গুতে আরও 14 জনের মৃত্যু হয়েছে। শনিবার সকাল 8টা থেকে রোববার সকাল 8টা পর্যন্ত 24 ঘন্টায় হাসপাতালে ভর্তি হয়েছেন 2993 জন ডেঙ্গু রোগী। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে 730 জনের মৃত্যু হলো। একদিনে মারা যাওয়া 14 জনের মধ্যে 8 জন ঢাকা মহানগরের। এ সময় হাসপাতালে ভর্তি 2993 জনের মধ্যে শুধু রাজধানীতেই ভর্তি 994 জন। এবছর ডেঙ্গুতে ঢাকায় 521 জন এবং ঢাকার বাইরে 209 জন মারা গেছেন।